নমস্কার বন্ধুরা, মন বলে খাই খাই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আবারও মনের খিদে নিয়ে চলে এসেছি হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে অবস্থিত বার্ড পার্কে। বার্ড পার্কের ভিতরে আমরা প্রবেশ করে গেলাম এবং এখানে কত রকমের যে পাখি রয়েছে সেটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না, তাই আশা করব আপনারা আমার সঙ্গে দেখে এনজয় করুন। এবং তারা অর্থাৎ এই পাখিরা কত সুন্দরভাবে নিজেদের মতো করে বিচরণ করছে তাদের এই ক্ষেত্রে। আসুন আমরা সবাই মিলে সেটাই দেখে নিই। এই জায়গাটায় এলে মনটা এতটাই ভালো হয়ে যায় যে এই জায়গাটায় না এলে সেটা বোঝানো সম্ভব নয়। এখানে এত রকমের পাখি আছে যা আমরা কল্পনাও করতে পারি না। তাদের এত সুন্দর রঙের বৈচিত্র্য যেটা চোখে না দেখলে কোনোভাবেই প্রকাশ করা যায় না। প্রত্যেকটা পাখির নাম মনে রাখা সম্ভব হয়নি, তাই যতদূর সম্ভব আমি পাখিদের নামগুলো দেখানোর চেষ্টা করেছি।
পাখি রয়েছে যেগুলোকে ছেড়ে রাখা আছে পাখির নিচে। তারা নিজেদের মতো করে খাবার খাচ্ছে, নিজেদের মতো উড়ছে, তবে পুরোটাই গার্ড দেওয়া আছে উপরটা, যেখান থেকে ওরা বেরিয়ে চলে যেতে পারছে না। আমরা পার্কের একদম শেষের দিকে চলে এসেছি। এখান থেকে বেরিয়ে এখানে অস্ট্রিচের অনেক ডিম রাখা আছে। এর ভিতরে একটা ছোট্ট শপ আছে, যেখান থেকে এই পাখির সম্পর্কিত কিছু জিনিস, অনেক শোপিস টাইপের কিনতে পাওয়া যায়। আপনারা ঘুরে দেখে নিতে পারেন। আমিও ভিতরে গিয়েছিলাম, ঘুরে দেখে নিয়েছি অল্প স্বল্প। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানান। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করুন। আর এভাবেই আমার পাশে থাকার জন্য মন বলে খাই খাই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।